আসসালামাইকুম ভিউয়ার্স। আমি এখন মিরপুর এক পাখির হাটে রয়েছি। এটা হলো ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বড় হাট। এখানে বিভিন্ন ধরনের পাখি রয়েছে, হাঁস রয়েছে, মুরগি রয়েছে, বিড়াল, বড় বড় দেশি বিদেশি বিড়াল রয়েছে, দেশি বিদেশি মুরগি রয়েছে, টাইগার মুরগি রয়েছে, আরও বিভিন্ন ধরনের শৌখিন পাখিগুলো রয়েছে। এগুলার ঘুরে ঘুরে আপনার পাখির হাটটা ঘুরে ফিরে দেখাবো। Part 1.